তো আমরা হচ্ছে এই সার্কিটটা কেন ইউজ করতেছি না, কারণ হচ্ছে দেখেন এই সার্কিটের মধ্যে কতগুলো রেজিস্ট্যান্স আছে ইনপুটের দিকে। তো ইনপুটে যখন হচ্ছে আপনি কোনো রেজিস্ট্যান্স ইউজ করেন, তখন আপনার আসলে যে অপ এম্পের ইনপুট ইম্পিডেন্স কি হয়, অনেক হাই হয়, বা যেটাকে আমরা জেনারেলি ইনফাইনাইট ধরতাম। বাট যখন আপনি আপনার কাজের খাতিরে এই সামনে কতগুলো ইনপুটে কতগুলো রেজিস্ট্যান্স আপনি এক্সটার্নালি ইউজ করবেন, তখন ওর ইনপুট ইম্পিডেন্সটা হচ্ছে কিছুটা এফেক্টেড হয়। হুম। সেটা কিছুটা কমে আসে। এটা একটা ইস্যু। আরেকটা ইস্যু যেটা হয় সেটা হচ্ছে সিএমআরআর। হ্যাঁ, যেটা হচ্ছে কি ওর সেন্সিটিভিটি ইস্যুর সাথে রিলেটেড ছিল। তো এখানে যখন আপনি এতগুলা রেজিস্ট্যান্স ব্যবহার করবেন ইনপুটে, দেখেন টোটাল 3টা রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্স গুলার একটা ইফেক্ট হচ্ছে এই সিএমআরআর এর মধ্যে পড়ে। ওর হচ্ছে সেন্সিটিভিটিটা বেড়ে যেয়ে এ ওর অপেম্পের মধ্যে দিয়ে বেশ কিছু নয়েজ হচ্ছে আপনার চলে আসে আউটপুটে। তো এই নয়েজ প্রবলেম গুলার জন্য বা এই সিএমআরআর গুলার জন্য আপনার হচ্ছে এই সার্কিটটাও ডিফারেন্স বের করার জন্য খুব একটা আহ ভালো না। হুম। যদি আপনি মেজারমেন্টের ক্ষেত্রে ইউজ করতে চান, তো মেজারমেন্টের ক্ষেত্রে ইউজ করার জন্য সবচেয়ে ভালো হচ্ছে এই সার্কিটটা। দেখেন এই সার্কিটে আপনার ইনপুটে কোনো রেজিস্ট্যান্সই নাই। তার মানে হচ্ছে ইনপুটে যেহেতু কোনো রেজিস্ট্যান্সই নাই এবং কারেন্টের ভ্যালু আই ইকুয়াল টু জিরো, তার মানে ওর ইনপুট রেজিস্ট্যান্স হচ্ছে একদম অ্যাকচুয়ালি ইনফিনিটি। এবং তখন এই জায়গাতে কোনো সেন্সিটিভিটি ইস্যু গুলা অনেক বেশি কম থাকে, সিএমআরআর এর ভ্যালুও কম থাকে। এবং এই জায়গার মধ্যে হচ্ছে কি আপনার ভ্যালু স্যাচুরেটেড হয়ে যাওয়ারও কোনো প্রবলেম নাই। তো এই রিজন গুলার জন্য শেষ পর্যন্ত আপনার হচ্ছে এই ডিফারেন্স বের করার জন্য এই সার্কিটটা হচ্ছে ব্যবহার করা হয়। তো দেখেন এবার আপনি জাস্ট শুধু যদি এই ইকুয়েশনটাই একটু খেয়াল রাখেন, 1 + 2r/rp v1 - v2, এটা রিলেটেড একটা ম্যাথ আছে যেখানে সবকিছুই আপনাকে দেওয়া আছে। আর এর মান দেওয়া আছে 5 কিলো ওহম, আর হচ্ছে আরপি এর মান দেওয়া আছে জাস্ট 500। তো এগুলা যদি আপনি এই জায়গার মধ্যে বসায় দেন, তাহলে আপনার হচ্ছে এই v1 আর v2 থেকেই আপনি হচ্ছে এটা ক্যালকুলেট করতে পারবেন। হুম। এটা সহজ ম্যাথ, এখানে জাস্ট ইকুয়েশনটা খেয়াল করা আর তারপর হচ্ছে আপনার সার্কিট থেকে ওটা তুলে দেওয়া। যেটা আসতে পারে আপনাকে আসলে ইনস্ট্রুমেন্ট সার্কিটটা আঁকতে বলতে পারে, তখন আপনাকে সার্কিটটা আসলে আঁকতে হবে। সো ইনস্ট্রুমেন্ট সার্কিটটা আপনি আঁকবেন এবং কেন ওপেন লুপ অপেন আপনি ইউজ করতেছেন না এই জিনিসটা আপনি হচ্ছে ডিসক্রাইব করবেন। হুম। মানে হয়তো এরকম থাকতে পারে যে ওপেন লুপ ওপেন এর পরিবর্তে আমরা কেন ইনস্ট্রুমেন্টেশন অ্যাম্পলিফায়ার মানে এরকম একটা অ্যাম্পলিফায়ার ব্যবহার করতেছি। তো সেটা আপনি হচ্ছে ডিসক্রাইব করবেন। দেখেন আজকের দিনে ইম্পর্টেন্ট যে আপনি একটু মিউট করে ফেলেন। আচ্ছা। তো এই জায়গার মধ্যে আমরা এখন একটা ম্যাথ দেখব, যে এখানে টোটাল 3টা অপেন হচ্ছে একসাথে ক্যাসকেড করে কিছু একটা অপেন বানানো হয়েছে। সেটার ভ্যালু আপনাকে হচ্ছে বের করতে। হ্যালো। আচ্ছা। তো যেটা বলতেছিলাম যে দেখেন এখানে এরকম আপনার হচ্ছে টোটাল 3টা ওপেন দিয়ে একটা সার্কিটের মতো বানানো আছে, এই সার্কিট থেকে আপনাকে আউটপুট ভোল্টেজ বের করতে বলবে। তো আপনাকে যখন এরকম একটা ম্যাথ দিবে যে এখানে দেখেন 3টা ওপেন আছে, তাদের সাথে কিছু রেজিস্ট্যান্স আছে, আপনাকে আউটপুট টোটাল আলটিমেট শেষ আউটপুটটা বের করতে বলা হচ্ছে, এরকম যদি হয় আপনি শুরুটা করবেন একটা একটা ওপেন করে। ধরেন প্রথমে আমি এই ওপেনটার কথা চিন্তা করতেছি, আপনার বাকি সার্কিটে কি আছে আপনার চিন্তা করার এই মুহূর্তেই শুরুতেই কোনো প্রয়োজন নাই। আপনি প্রথমে ধরেন এই অপেম্পটা নিয়ে আপনি কাজ করতেছেন, ওকে নিয়ে আপনি চিন্তা করবেন। দেখেন এই অপেম্পের ফিডব্যাকে কোনো রেজিস্ট্যান্স নাই। এবং এই অপেম্পটা দেখেন এটা একটা বাফার, তাই না? পজিটিভ সাইডে হচ্ছে কি, জাস্ট একটা ইনপুট একটা সোর্স ভোল্টেজ আছে এবং ফিডব্যাক রেজিস্ট্যান্স এর ভ্যালু হচ্ছে কত, জিরো, কিছু নাই, কিছুই নাই। তো এই জিনিসটা হচ্ছে একটা বাফার। তো বাফার হওয়ার কারণে আপনার ইনপুটের ভোল্টেজ যা হবে আউটপুটের ভোল্টেজ তাই হবে। তো দেখেন এখানে আমার আলটিমেট 3 নাম্বারটা পাইতে হলে আগে আমার এই অপেম্পের আউটপুটটা লাগবে, এই অপেম্পের আউটপুট লাগবে, যেটা আমি একটা একটা করে আস্তে আস্তে বের করব। তো সেই জন্য এই অপেম্পের আউটপুটকে আমি ভি এ দিলাম, এই অপেম্পের আউটপুটকে আমি ভি বি দিলাম। তো আমার প্রথম কাজ হচ্ছে ভি এ আর ভি বি টাকে বের করা। তো যেহেতু এই প্রথম অপেম্পটা হচ্ছে কি একটা বাফার, তো ভি এ এর মান হবে কি ভি ওয়ান এর ইকুয়াল, তাই না? তো দেখেন এখানে ভি এ ইকুয়াল টু হচ্ছে কত, ভি
ওয়ান। তারপর আসেন পরের অপেমটা। পরের অপেমটা দেখেন, এটা একটা নন ইনভার্টিং অ্যাম্প্লিফায়ার, আর কিছুই না, একটা ইনভার্টিং অ্যাম্প্লিফায়ার। তো এই ভিবি এর ভ্যালুটা কত হবে? ভিবি ইকুয়াল টু মাইনাস আর এফ বাই আর আই ইন্টু কত, ভি টু। সো এখানে কত হবে, উপরে যাবে 50, নিচে যাবে 10 কিলো ওহম, দিলেই আপনার হচ্ছে ভিভি এর মানটা বের হয়ে যাবে। এখন আপনি যখন ভিএ আর ভিবি এই দুইটা মান বের করে ফেলছেন, তখনই অপিম দুইটা আপনার, অপিম দুইটার কথা এবার আপনি টোটালি ভুলে যান, বা আপনি আপনার সার্কিট খাতায় এই নতুন করে সার্কিটটা আঁকতে পারেন। যে এবার হচ্ছে আপনার আর কি বাকি আছে, শুধু এতটুকু বাকি আছে। আর তার সাথে হচ্ছে কি, যে ভি আর ভিবি এই দুটা আউটপুটটা আপনি হচ্ছে এখন জানেন। তো ভি এর সাথে কি একটা 20 কিলো ওহমের রেজিস্ট্যান্স আছে, ভিবি এর সাথে একটা 30 কিলো ওহমের রেজিস্ট্যান্স আছে, আর ফিডব্যাক তো 60 কিলো ওহম। এটাতে তো কোনো প্রবলেম নাই। তাহলে দেখেন এই সার্কিটটা এখন আপনার খুব চেনা, ওই যে সামিং এর ক্ষেত্রে আমরা হচ্ছে দেখে আসছিলাম, তাই না? সো এখন যদি আপনি একটা একটা করে চিন্তা করেন, প্রথমে যদি ভি এর বেলায় কি হবে, মাইনাস এই যে নন ইনভার্টিং অ্যাম্প্লিফায়ার, সো মাইনাস 60K/20K ইন্টু ভি এ, এই যে এটা ইনপুট। এবার আপনি যখন দ্বিতীয়টা চিন্তা করবেন তখন প্রথমটা বাদ, প্রথমটা নাই এটা দেখবেন। সো মাইনাস 60 ডিভাইডেড বাই কত হবে, 30 ইন্টু ভি বি। সো এবার আপনার এই ভি আর ভিভি এর মান তো এই যে উপর থেকে আপনি পাইছেন, ভি এর মান কত, ভি 1, আর ভিভি এর মান হচ্ছে এই যে এখান থেকে আপনি ক্যালকুলেট করে -5 ভি 2 আসে। তো এই জিনিসটা হচ্ছে আমি বসাই দিচ্ছি, আর কিছুই না। সো এখানে হচ্ছে কি দেখেন, এই দুইটা মাইনাস একসাথে হয়ে পরে হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, এই জন্য +10 কে আমি সামনে লিখছি, 10 ভি 2। আর এই মাইনাসটা হচ্ছে কি পরে চলে যাচ্ছে, জাস্ট মানে দেখার সৌন্দর্যের জন্য। সো এখন এই ভি 1 আর ভি 2 এর মান হচ্ছে আপনার এই এই ভ্যালুতেই প্রশ্নেই দিয়ে দেওয়া আছে। এখান থেকে আপনি ভ্যালু দুটো এখানে বসাই দিলেই আপনার শেষ ভি নট বা আলটিমেট আউটপুট ভোল্টেজের মান কত, এটা আপনি বের করে ফেলতে পারবেন। তো এ পর্যন্তই ছিল মোটামুটি আজকে আমাদের ক্লাস। তো এই ম্যাথটা আজকে আপনারা সবাই বাসায় করবেন, এবং এই ম্যাথটা করতে আপনাদের কারো কোনো প্রবলেম হয়েছে কিনা সেটা আমাকে আগামীকাল জানাবেন। হ্যাঁ, যদি কারো প্রবলেম হয় তাহলে না হয় আমরা বোর্ডে আরেকবার দেখবো। আর এর পাশাপাশি আপনাদেরকে আজকে আমি দুইটা বইয়ের পিডিএফ ও হচ্ছে ড্রাইভে আপলোড করে দিব, জিসিআর এ। সেখান থেকে ওপেনপের চ্যাপ্টার থেকে আপনারা হচ্ছে এই যে যা যা পড়ানো হলো আর কি আপনাদের এই ক্লাসগুলোতে, লাস্ট দুইটা ক্লাস আর আজকেরটা, এই তিনটা ক্লাসে যা যা পড়ানো হলো এই রিলেটেড যদি কোনো ম্যাথ, আপনাদের এক্সারসাইজে যাইতে হবে না, আপনারা দেখবেন বইয়ের মাঝখানেই আপনার কিছু এক্সাম্পল প্রবলেম আছে, কিছু জাস্ট প্র্যাকটিস প্রবলেমের মতো আছে, সেগুলো আপনারা হচ্ছে একটু দেখবেন। ঠিক আছে, এবং সেখানে কোনো বইয়ের কোনো ম্যাথে যদি আপনাদের মানে ওই পার্টটাতে সব কিন্তু নাই। হ্যাঁ, আপনারা একটু দেখবেন যে কোনটা কোনটা হচ্ছে আপনাদের এই ডিরেক্টলি ম্যাচ করে। তো ওগুলা দেখে আপনাদের যদি কারোর কোনো প্রবলেম থাকে তাহলে এটা আপনারা আমার কাছ থেকে সলভ করে নিতে পারেন, আমাকে বললে আমি সলভ করে দিব, এই আর কি। বাট তার আগে আপনারা একটু দেখবেন, এটা হচ্ছে কথা। আচ্ছা, ম্যাম। এই পর্যন্তই ছিল আমাদের। তো নেক্সট ক্লাসে আমরা হচ্ছে সম্ভবত ফিল্টার থেকে শুরু করব। আহ এই তো। হ্যাঁ, কিছু বলতেছিলেন? জি ম্যাম, পূর্বের ক্লাসে একটা PDF 2 এর একটা ম্যাথের প্রবলেম ছিল ম্যাম।